গরমের তাপ দিন দিন বেড়েই চলেছে। আর এই প্রখর গরমে মানুষ এবং সমস্ত জীবকুলের নাজেহাল অবস্থা। মানুষ তাও নিজের মতো করে নিজে শান্তির জায়গা খুঁজে নিয়েছে এসি, ফ্যান এসব দিয়ে, কিন্তু পশু পাখির কথা ভাবুন তো, ওদের কি করুণ অবস্থা। আজকের ভিডিওটা ওদেরকে নিয়ে, বিশেষ করে পাখিদের নিয়ে। গ্রামে যেসব পশু পাখি থাকে তারা তাও খাবার জল কিছুটা পায়, যেহেতু ওখানে জলাশয় অনেক। কিন্তু শহরে যেসব পশু পাখি থাকে তারা খাবার পেলেও কিছুটা জলের অভাব তাদের খুব কষ্ট দেয়, কেননা শহর অঞ্চলে জলাশয় প্রায় নেই বললেই চলে। তো বন্ধুরা, আসুন না আমরা এই অবলা জীবদের পাশে একটু দাঁড়াই, ওদের কথা একটু ভাবি। কেননা পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, মানুষই পারে একমাত্র পরিবেশের ভারসাম্য রক্ষা করতে। আজকের এই ব্যস্ততম দিনে আমরা কম বেশি সবাই ব্যস্ত থাকি নিজেকে নিয়ে এবং কেরিয়ার নিয়ে। খুব কম মানুষ আছেন যারা এদের কথা ভাবেন। যারা এদের কথা ভাবেন তাদেরকে আমার স্যালুট জানাই। বন্ধুরা, আজকে একটা অনুরোধ নিয়ে এসেছি সবার কাছে, প্লিজ দিনে 10টা মিনিট বার করুন এদের জন্য। কিচ্ছু না, সকালবেলা উঠে একটা মাটির পাতিলে বা প্লাস্টিকের জারে একটু জল দিন এদের জন্য, তার সাথে একটু মুড়ি বিস্কুট বা পাখিরা যা যা খেতে ভালোবাসে সেগুলো দিন। 10টা মিনিট বের করতে পারবেন না? দেখবেন আপনার দেওয়া খাবার যখন খাচ্ছে, আপনার দেওয়া জল যখন খাচ্ছে এবং সেই জলে তারা স্নান করছে, আপনার যে কি আনন্দ হবে নিজেও বুঝতে পারবেন না। আমি প্রায় 5 বছর ধরে এটা করে আসছি। যখন দেখি আমার দেওয়া জলে ওরা স্নান করছে, নিজেকে খুব সুখী মনে হয়। সত্যি একবার করে দেখুন, অন্তত 7 দিন করে দেখুন, দেখবেন আপনার মধ্যে একটা চেঞ্জ চলে এসছে। প্লিজ বন্ধু, 10টা মিনিট বার করুন এদের জন্য, এটা আমার অনুরোধ রইল। সবশেষে একটা কথাই বলবো, এই ভিডিওটি প্রচুর শেয়ার করুন। আপনি জল দিতে পারুন কি না পারুন, অন্তত এই ভিডিওটি শেয়ার করুন, তাতে অনেক মানুষের কাছে এই বার্তাটা পৌঁছাবে। সেখান থেকে যদি 1% মানুষও এই কাজটা করে, তাতে আমিও খুব খুশি হব এবং মনে হবে পাখিদের জন্য কিছু করতে পেরেছি। প্লিজ বন্ধু, অন্তত শেয়ার করুন। আর অবশ্যই 10টা মিনিট বার করে, আপনার 24 ঘন্টা থেকে 10টা মিনিট বার করে একটু জল মুড়ি বিস্কুট দিন। থ্যাংক ইউ সো মাচ এটা দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কীরকম লাগলো। থ্যাংক ইউ সো মাচ সঙ্গে থাকার জন্য।